ভরতের পিতৃশ্রাদ্ধ করণান্তর রামকে বন হইতে গৃহে আনিবার জন্য গমন এবং অযোধ্যার প্রত্যাগমন। নিদ্রাগত ভরত পালঙ্কের উপরে উঠেন কুস্বপ্ন দেখি শঙ্কিত অন্তরে। প্রভাতে ভরত আসি বসেন দেওয়ানে, আইল অমাত্যগণ তার সম্ভাষণে। যথাযোগ্য নমস্কার করে পাত্রগণ, ব্রাহ্মণ পণ্ডিত করে সুভাষীর বচন। মিত্রগণ আসিয়া আলাপ করে কত, ভিতরে সন্তোষ করে ব্যবহার মতো। ভরত বিষণ্ণ অতি, মুখে নাহি শব্দ, নিঃশ্বাস প্রবল বহে, রহে অতি স্তব্ধ। ভরতের জিজ্ঞাসা করেন পাত্রগণ, শুনিয়া ভরত বাক্য বলেন তখন। কুস্বপ্ন দেখেছি আজি রাত্রি অবশেষে, যেন চন্দ্র সূর্য খসি পড়িল আকাশে। স্বপ্নে এক বৃদ্ধ আসি কহিল বচন, শ্রীরাম লক্ষ্মণ সীতা গিয়াছেন বন। দেখিলাম মৃত পিতা তৈলের ভিতর, এই স্বপ্ন দেখি আমি কম্পিত অন্তর। চারি ভাই আর পিতা এই 5 জন, 5-এর মধ্যেতে দেখি পিতার মরণ। ভরতের কথা শুনি সবাকার ত্রাস, পাত্র মিত্র ভরতেরে করিছে আশ্বাস। দেখিয়াছ কুস্বপন নৃপতি কুমার, শুনহ ভরত কহি তার প্রতিকার। দেবতার পূজা তুমি করো সাবধানে, ব্রাহ্মণ দরিদ্রে তুষ্ট করো নানা দানে। ইহা বিনা ভরত নাহিক উপদেশ, দান দ্বারা তোমার খুঁচিবে সর্বক্লেশ। পাত্র মিত্র করিলে এতে মন্ত্রণা, স্নান করে ভরত আনেন দ্রব্য নানা। পুজিলেন আগে দেব দিয়া উপহার, করেন ভরত দান সকল ভাণ্ডার। ভরতের যত ছিল ধনের ভাণ্ডার, দিলেন সকল দ্বিজের সীমা নাহি তার। সকল ভাণ্ডার শূন্য নাই আর ধন, তথাপি তাহার কিছু স্থির নহে মন। প্রবল প্রতাপশালী কে কয় ভূপতি, দেওয়ানে বসিল গিয়া যেন সুরপতি। ভরত বসেন গিয়া ভূপতির পাশে, অযোধ্যার দূত গিয়া তখন প্রবেশে। কে কয় রাজার প্রতি নত করি মাথা, ভরতের আগে দূত কহে সব কথা। আসিলাম তোমাকে লইতে সর্বজন, ভরত সত্তর দেশে করো আগমন। রাজার নিশান দেখো হাতের অঙ্গুরি, শীঘ্র চলো আমরা রহিতে নাহি পারি। এক দণ্ড না রহিব আছে বড় কাজ, ভরতেরে পাঠাও কে কয় মহারাজ। কথার প্রবন্ধে তারা কহিল বিশেষ, দেখিতে তোমায় বাঞ্ছা রাজার অশেষ। শুনিয়া ভরত কিছু না হন প্রতীত, যত স্বপ্ন দেখিলাম সব বিপরীত। ভরত বলেন, বলো পিতার মঙ্গল, শ্রীরাম লক্ষ্মণ ভাই আছেন কুশল। কইকেয়ী কৌশল্যা আর সুমিত্রা জননী, সকলের মঙ্গল বল হে দূত শুনি। দূত বলে, রাজপুত্র সবার কুশল, সবারে দেখিবে যদি শীঘ্র দেশে চলো। প্রণাম করিয়া মাতা মহের চরণে, হইলেন ভরত বিদায় সেই ক্ষণে। হাতি ঘোড়া দিল রাজা বহুমূল্য ধন, অসন বসন আর নানা আভরণ। শত্রুঘ্ন ভরত দহে চড়িলেন রথে, কত শত সৈন্য চলে তাহার সহিতে। সূর্যযান অস্তগিরি বেলা অবশেষে, হেন কালে সবে তারা অযোধ্যা প্রবেশে। শ্রীরামের শোকে লোক করিছে ক্রন্দন, অযোধ্যার সর্বলোক বিরস বদন। জিজ্ঞাসেন ভরত হইয়া বিষাদিত, প্রজালোকে কাঁদে কেন নহে হর্ষিত। অনেক দিনের পরে আসিলাম দেশে, কাছে না আইসে কেন কেহ না সম্ভাষে। এত শুনি দূতগণ হেত করে মাথা, কেহ নাহি কহে কোনো ভালো মন্দ কথা। অযোধ্যার সর্বলোক আছে নিয়মে, অশুভ সংবাদ নাহি কেহ কোনো ক্রমে। ভরত চিন্তিত অতি মানিয়া বিস্ময়, প্রথমে গেলেন তিনি পিতার আলয়। দেখিল নাহিক পিতা শূন্য নিকেতন, ভরত ভাবিয়া কিছু না পান কারণ। মৃত্যুকালে দশরথ কৌশল্যার ঘরে, তথা তার মৃতদেহ তৈলের ভিতরে।
ভরত পিতার গৃহ শূন্যময় দেখি মায়ের আবাসে যান হয়ে মনোদুঃখী। কইকেয়ী বসিয়া আছেন রত্ন সিংহাসনে, পড়িয়াছে প্রমাদ মনেতে নাহি গণে। পুত্রের রাজত্ব লাভে আছে মন সুখে, ভরত গেলেন তবে মায়ের সম্মুখে। ভরতের দেখিয়া ত্যাজিল সিংহাসন, ভরত করেন তার চরণ বন্দন। মুখে চুম্ব দিয়া রানী পুত্রে কইল কোলে, কুশল জিজ্ঞাসা করে তারে কুতূহলে। কে কয় ভূপতি পিতা আছেন কুশলে, কুশলে আছেন মম সদর সকলে। মঙ্গলে আছেন ভালো বিমাতা সকল, পিতৃরাজ্য রাজগিরি দেশের মঙ্গল। ভরত বলেন মাতো না হও বিকল, মাতা পিতা ভ্রাতা তব সবার কুশল। তোমার বান্ধব যত সকল কুশল, তব জনকের ঘরে সকল মঙ্গল। তুমি যত জিজ্ঞাসিলে দিলাম উত্তর, আমি যে জিজ্ঞাসি তাহা কহত সত্তর। অযোধ্যার রাজ্য কেন দেখি বিপরীত, সকলে বিষণ্ণ কেন নহে হরষিত। চতুর্দিকে লোক কেন করিছে ক্রন্দন, আমারে দেখিয়া কেন করিছে নিন্দন। পিতার আলোয় কেন না দেখি পিতারে, অযোধ্যা নগর কেন পূর্ণ হাহাকারে। যে কথা কহিতে কারো মুখে না আইসে, হেন কথা কহে রানী পরম হরিষে। সত্যবাদী তব পিতা সত্যে বড় স্থির, সত্যপালী স্বর্গেতে গেলেন সত্যবীর। শূন্য রাজ্য আছে তব পিতার মরণে, ভরত আছাড় খেয়ে পড়েন সেক্ষণে। কাটিলে কদলি যেন ভুলেতে লোটায়, ধুলায় পড়িয়া বীর গড়াগড়ি যায়। মূর্ছাগত ভরত হলেন পিতৃ শোকে, কাঁদিয়া বিকল তারে দেখি অন্য লোকে। কইকেয়ী বলিল পুত্র কর অবধান, তোমার ক্রন্দনে মোর বিদরে পরাণ। সর্বশাস্ত্র জানো তুমি ভরত অন্তরে, মাতা পিতা লয়ে কেবা কোথা রাজ্য করে। ভরত বলেন শুনি পিতার মরণ, শ্রীরাম লক্ষণ তারা কোথা দুইজন। মহারাজ রামেরে অর্পিয়া রাজ্য ভার, করিবেন আপনি কেবল সদাচার। এই সব চুক্তি পূর্বে ছিল আমি জানি, তাহার অন্যথা কেন কহ ঠাকুরানী। অযুত বৎসর জানি পিতার জীবন, ৯,০০০ বর্ষে তার মৃত্যু কি কারণ। রাজার মরণে তব নাহিক বিষাদ, অনুমানে বুঝি তুমি করেছ প্রমাদ। রাজকন্যা কইকেয়ী বাড়িছে নানা সুখে, কত শত কথা বলে যত আসে মুখে। রাম বনে গেলেন লক্ষণ তার সাথে, মনে কি করিয়া সীতা গেলেন পশ্চাতে। ভরত বলেন কেন রাম যান বনে, পরাণ বিদরে মাতা তোমার বচনে। হরিলেন কার ধন কার বা সুন্দরী, কোন দোষে হইলেন রাম বনচারী। কইকেয়ী সকল কহে ভরতের স্থানে, রামের অশেষ গুণ প্রথমে বাখানে। ভক্ত বৎসল রাম ধর্মেতে তৎপর, জনক জননী প্রাণ গুণের সাগর। শ্রীরাম হইলে রাজা সবার কৌতুক, রামের প্রসাদে লোক পায় নানা সুখ। কালী রাম রাজা হবে আজি অধিবাস, হেন কালে রামেরে দিলাম বনবাস। তোমারে রাজত্ব দিয়া রাম গেল বন, হা রাম বলিয়া রাজা ত্যাজিল জীবন। মাতৃঋণ পুত্র কভু শুধিতে না পারে, রাম লয়েছিল রাজ্য দিলাম তোমারে। রাজা হয়ে রাজ্য করো বসো রাজপাটে, রাজলক্ষ্মী আছে পুত্র তোমার ললাটে। ঘায়েতে লাগিলে ঘা যেন বড় জলে, ভরত তেমন জ্বালাতন হয়ে বলে। নিজ গুণ বলো মাতা আপনার মুখে, আপনি মজিলে মাতা ডুবিলে নরকে। রাজকুলে জন্মিলে শুনিলে কোনখানে, কনিষ্ঠ হইবে রাজা জ্যেষ্ঠ বিদ্যমানে। তব পিতা পিতামহ করে ধর্ম কর্ম, সে বংশেতে কেন হইল রাক্ষসীর জন্ম। নিশাচরী হয়ে তুমি হইলে মানুষী, রঘুবংশ ক্ষয় হেতু হইলে রাক্ষসী। শ্রীরামের শোকে রাজা ত্যাজেন জীবন, তুমি কেন শ্রীরামেরে পাঠাইলে বন। রাজার প্রসাদে তব এতক সম্পদ,
তিন কুল মজাইলে স্বামী করি বধ। পূর্ব জন্মে করিলাম কত কদাচার, সেই পাপে তব গর্ভে জনম আমার। মা হইয়া তনয়েরে দিলে এত শোক, ইচ্ছা হয় কাটিয়া পাঠাই পরলোক। যেমন পরশুরাম কাটিল মায়েরে, তেমনি করিতে বাঞ্ছা, কিন্তু মরি বরে। রাম পাছে বর্জেন বলিয়া মাতৃঘাতী, তবে তো নরকে মম হবে নিবসতি। ভরত জ্বলন্ত অগ্নি তুল্য ক্রোধে চলে, দেখিয়া কইকেয়ী তবে যায় অন্য স্থলে। চাইতে চাইতে রানী করেন বিষাদ, কার লাগি করিলাম এতক প্রমাদ। আসিলেন শত্রুঘ্ন করিতে সম্ভাষণ, ভরতের ক্রন্দনে কান্দেন দুইজন। ভাই ভাই বলিয়া ভরত নিল কোলে, দুজনার অঙ্গ ভিজে নয়নের জলে। অনুমানে বুঝিলেন কুজির এ ক্রিয়া, কহিতে লাগিল দোহে কুপিত হইয়া। রাজা নিজ ছত্রদণ্ড রামে প্রদানিল, কোথা হতে কুজি চেরি প্রমাদ পারিল। পাইলে কুজির দেখা বধিব জীবন, বিধির নির্বন্ধ কুজি এলো সেই ক্ষণ। শোভা পায় পট্ট বস্ত্রে আর আভরণে, সর্বাঙ্গ ভূষিতা কুজি সুগন্ধ চন্দনে। মুক্তাহার শোভে তার কুজের উপর, শ্রীরামের বনবাসে প্রফুল্ল অন্তর। এতেক প্রমাদ হবে কুজি নাহি জানে, ভরতের নিকট আসিল হৃষ্ট মনে। হেনকালে শত্রুঘ্নে সম্ভাষী দাঁড়ি বলে, এই কুজি হেতু রাজা মরিল অকালে। এই কুজি মজাইল অযোধ্যা নগরী, এই কুজি মরিলে সকল দুঃখে তরি। শত্রুঘ্ন বলেন, ভাই ইচ্ছা করে মন, এখনই কুজির আমি বধিব জীবন। শত্রুঘ্ন কুপিত হয়ে ধরে তার চুলে, চুলে ধরি কুজিরে সে ফেলে ভূমি তলে। হিছড়িয়া লয়ে যায় তাহারে ভূতলে, কুমারের চাক যেন কুড়াইয়া ফেলে। মরি মরি বলে কুজি পরিত্রাহে ডাকে, চুল ছিঁড়ে গেল সে কইকেয়ী ঘরে ঢোকে। কুজি বলে, কইকেয়ী করহ পরিত্রাণ, ভরত শত্রুঘ্ন মোর লইল পরাণ। শত্রুঘ্ন প্রবেশে ক্রোধে কইকেয়ীর ঘরে, চুল ধরি কুজিরে সে আনিল বাহিরে। তবু তার হার আছে কুজের শোভন, ছিড়িয়া পড়িল যেন দীপ্ত তারাগণ। তোর লাগি পিতা মরে ভাই বনবাসী, সৃষ্টি নাশ করিলি হইয়া তুই দাসী। চুল ধরি লয়ে যায় কুজে যায় ছড়, শত্রুঘ্ন দেখিয়া কইকেয়ী দিল নর। চেরিরে মারিল পাছে প্রহারে আমায়, এই ত্রাস মনে করি কইকেয়ী পলায়। শত্রুঘ্ন বলেন, শুনো কইকেয়ী বিমাতা, পলাইয়া নাহি যাও কহি এক কথা। 700 রানী যিনি তোমার প্রতাপ, তুমি যা বলিতে তাই করিতেন বাপ। রাজার মহিষী তুমি রাজার নন্দিনী, তোমার সম দুর্ভাগা স্ত্রী না দেখি না শুনি। শচীর অধিক সুখ বলে সর্বলোকে, আমি কি মারিয়া মাতা ডুবিব নরকে। দাসীর কথায় বুদ্ধি গেল রসাতল, দোষ অনুরূপ আমি কি বলিব ফল। যদি তোমা বোধি প্রাণে দুঃখ নাহি ঘুচে, মাতৃবধ করিয়া নরকে ডুবি পাছে। তোমার চেরিরে মারি তোমার সম্মুখে, জ্বলিয়া পুড়িয়া যেন মর এই শোকে। চুলে ধরি চেরির মাটিতে মুখ ঘষে, দেখিয়া কইকেয়ী দেবী কাঁপিছে তরাসে। বুকে হাঁটু দিয়া সে কুজির ধরে গলা, মুদগরের ঘায়ে ভাঙিল পায়ের নলা। একে তো কুৎসিতা কুজি তাই হইল খোরা, সর্বগায়ে ছড় গেল যেন রক্ত বোড়া। অচেতন হইল কুজি শ্বাসমাত্র আছে, ভরত ভাবেন নারী হত্যা হয় পাছে। বারে বারে ভরত বলেন সুবচন, নারী হত্যা হয় পাছে শুনো রে শত্রুঘ্ন। রক্ত চর্ম নাহি আর অস্থি মাত্র সার, নারী বধ হয় পাছে না মারিও আর। নারী হত্যা মহাপাপ শুনহ শত্রুঘ্ন, যদি এই পাপে রাম করেন বর্জন। মাতৃ হত্যা নাহি করি শ্রীরামের ডরে, এত শুনি শত্রুঘ্ন সে ছাড়িল কুজিরে।